হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমার ছোট বোনের বাসা পীরগঞ্জে বেড়াতে। আর এর জন্য আমরা এখন আছি বিমানবন্দর রেল স্টেশনে। আর এই স্টেশনে খুব অল্প সময়ের জন্য ট্রেন থামে, যে কারণে মানুষের দৌড়ঝাঁপ লেগে যায়। আমরা অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছি ট্রেনের জন্য, তো দেখা যাক কখন ট্রেন আসে। স্টেশনের মধ্যে ঢুকতেছে আমাদের ট্রেন। এখন কবগি সামনে থাকলেই হয়, না হলে ওই চাকালি পিছনের দিকে দৌড়। সব কিছু নিয়ে রেডি আমরা। ওই চাকার ট্রেন 4 বগি। রেহান, আর ইউ এক্সাইটেড? আই এম নার্ভাস। আমিও নার্ভাস। কি লেগে জানি পেটের ভিতরে গুড়ুর গুড়ুর করতেছে। আল্লাহ, ঠিক মতো উঠতে পারলেই হয়। আচ্ছা, কব কি কোনটা? কারণ আমি কোনো জায়গায় ক লেখা দেখতেছি না, এই হচ্ছে কনফিউশন। তাড়াতাড়ি উঠো উঠো, এটাই। হ্যাঁ হ্যাঁ, উঠো। দাও দিলি, সিট কোন পাশে? 7, 8, 9। আচ্ছা, যাও যাও যাও। আলহামদুলিল্লাহ, আমরা সেই সালামতে ট্রেনে উঠতে পেরেছি। আমার ছোট ভাই আমাদেরকে ট্রেনে তুলে দিয়ে গেল, কারণ আমার মা আমাদের সাথে ছিল। ওনাকে নিয়ে আমরা খুব টেনশনে ছিলাম ঠিকমতো উঠতে পারবো কিনা। ফ্রেন্ডস, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা চলে যাচ্ছি ঢাকা ছেড়ে। মাশাআল্লাহ, কি সুন্দর। আমরা এখন আসছি টাঙ্গাইলে, টাঙ্গাইল স্টেশন। আমরা এখন আছি বঙ্গবন্ধু সেতুর কাছাকাছি, একটু পরে এই সেতুটা পার হব। দেখেন, আমাদের কাঙ্ক্ষিত সেই যমুনা সেতু দেখতে চলেছি। আমি কখনো এই সেতুর উপর দিয়ে কখনো কোথাও যাই নাই, এই প্রথম আমরা কোথাও যাইতেছি। অনেক দিন ধরেই আমার খুব ইচ্ছা ছিল এই সেতুর উপর দিয়ে যাওয়ার। ট্রেন স্পিড করতেছে সেতুর কাছে যাওয়ার জন্য। আমি বসে আছি যমুনা নদী দেখার জন্য। সেতুর উপর ওঠার পরেই ট্রেনটা অনেক স্লো যাচ্ছিল, যে কারণে আমরা নদীর সৌন্দর্যটা অনেক ভালোভাবে উপভোগ করতে পারতেছিলাম। আমার খুব ইচ্ছে করতেছিল আমি এইখানে নাইমা কিছুক্ষণ সময় কাটাই, কিন্তু সেটা সম্ভব ছিল না, কারণ আমরা ট্রেনে ছিলাম। আজকে আমার জন্য অনেক স্পেশাল একটা দিন। আমার মায়ের আজকে প্রথম ট্রেন জার্নি, যে কারণে আমার কাছে অনেক ভালো লাগতেছিল, কারণ আমি আমার মায়ের সাথে আছি। যাই হোক ফ্রেন্ডস, আস্তে আস্তে ট্রেনটা সেতু থেকে নেমে যাচ্ছে, আর ট্রেনের স্পিডটাও আস্তে আস্তে বাড়তে শুরু করছে, দেখেই বোঝা যাচ্ছে নিশ্চয়ই। এভাবে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে সন্ধে নেমে আসছে। দেখতে পাচ্ছেন সূর্য ডুবে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই অন্ধকার নেমে আসবে। আজকের ট্রেন জার্নিটা আমার জন্য স্মরণীয় হয়ে থাকবে, কারণ আমি আমার মায়ের সাথে ট্রেন জার্নি করেছি। ফ্রেন্ডস, এখন বাজে রাত 9:30। আমরা এখনও ট্রেনে দিনাজপুর পার করলাম, আর আলোদের ওইদিকে যাইতে এখনও আরও কিছুক্ষণ সময় লাগবে। এই যে রেহান ঘুমাইতেছে। রেহান খুবই এক্সাইটেড, ও ব্যাগটেক নামাইয়া একদম রেডি হয়ে বসে আছে কখন নামবে। তো দেখতে পাচ্ছেন ট্রেন কিন্তু এখনও থামেনি, আর রেহান একেবারে দরজার সামনে চলে গেছে নামার জন্য। ওর আর দেরি সহ্য হচ্ছিল না। ট্রেনটা থামতে দাও, আমরা রেডি নামার জন্য। সাবধানে সাবধানে, দরজার সামনে যা রেহান, তার আলমও দেখবো। আসেন আসেন, নামেন নামেন আস্তে আস্তে, কিছু রোয়া জানাই তো, সাবধানে নামো। চলে আসছি ফাইনালি। এখন ভ্যানে চড়তে হবে। এই যে আমাদের আরাফ আমাদেরকে নিতে আসছে, আলো, মনির, ওরা এখন গাড়ি ঠিক করতেছে যাওয়ার জন্য। এই ফার্স্ট টাইম আমরা ভ্যান গাড়ি। তোর ভাই দাঁড়াও, তোমার দুই ভাই দাঁড়াও, এদিকে তাকাও, আরাফ তাকাও। ওরে চলো চলো চলো, এখন আমরা এই ভ্যান গাড়িতে উঠবো। ফার্স্ট টাইম ভ্যান গাড়ি দিয়ে যাবো। ওঠো রেহান, ওঠো ওঠো। ভ্যান গাড়িতে যাওয়াটা খুব মজার ছিল, কারণ আমরা দুই বোন পেছনে বসে পা ঝুলাইতে ঝুলাইতে যাইতেছিলাম। খুবই ভালো লাগতেছিল। ওদের বাসাটা কিন্তু স্টেশনের পাশেই, ভ্যান গাড়ির কোনো দরকারই ছিল না, তারপর আমাদের জন্য নিছে। ইয়েস, লেটস গো ম্যান। এই যে আরাফদের বাড়ি। চলো চলো চলো। আচ্ছা, মায়েরে দেখিস। এই আসতে কোনটায় পড়লো? তুমি সাবধানে উঠো বাবা। এই যে ওদের ফ্ল্যাট।
এই পাশে একটা ছাদ। দিনের বেলা ইনশাল্লাহ পুরো বাসাটা ঘুরিয়ে দেখাবো। এই পাশে আরেকটা ছাদ, খুব সুন্দর। ওয়াও, ওই যে আঙ্গুর গাছ, আঙ্গুর ঝোপা ঝোপা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই হচ্ছে আলোদের বাসা। তো চলো ঢুকি। এত লম্বা একটা জার্নি করে অনেক ক্লান্ত হয়ে গেছি। ইনশাল্লাহ আগামীকাল আপনাদেরকে পুরো বাসাটা ঘুরিয়ে দেখাবো। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।